এবার আমরা গানের পর্বে চলে যাচ্ছি। আমি মাঝে মাঝে সেই শিল্পীদেরকে পরিচয় করিয়ে দেব। আমাদের এই পর্বের প্রথম শিল্পী ডরোথি বোস। ডরোথি বোসের জন্ম ঢাকায় একটি সঙ্গীত পরিবারে এবং তার মা বাবা দুজনেই সঙ্গীত শিল্পী। তবে তার গানের হাতেখড়ি হয় বাবা ম্যাথিউ দীপক বোসের কাছে। 4-5 বছর বয়স থেকে তিনি গানের সাধনা শুরু করেন। তার উস্তাদ লিও জে বারোই এর কাছে কিছুদিন উচ্চাঙ্গ সঙ্গীতে তিনি তালিম নেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবখানে সঙ্গীতে ছিল তার সম্পৃক্ততা এবং অবাধ বিচরণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার ফাঁকে ফাঁকে বিভিন্ন অনুষ্ঠানে রবীন্দ্রনাথের গান করতেন, আবৃত্তি করতেন, আর গীতিনাট্যে তার ছিল সরব উপস্থিতি। আসলে আজকে ডরোথির কণ্ঠে গান শুনি।
এই পর্বে আরেকটি রবীন্দ্রসঙ্গীত আমরা দুজনেই গাইব। যাওয়ার আগে শিল্পী কামাল মোস্তফাকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। ওনাকে পরিচয় দেওয়ার কিছু নেই, জাস্ট শুধু আপনাদের স্মৃতিতে কিছু তথ্য দেয়া। সঙ্গীত পরিবারে জন্ম নিয়েছেন জনাব কামাল মোস্তফা। তার সঙ্গীতের শুরু 10 বছর বয়স থেকে তার বাবা মোহাম্মদ নুরুল হকের কাছে। পরে তিনি গান শিখেন ওস্তাদ ফুল মোহাম্মদ খান ও মাস্টার মৌসুমী মিথুনদের কাছে।
কামাল মুস্তফা রবীন্দ্রসঙ্গীত শিখেন ছায়ানটের বিখ্যাত শিক্ষক দ্বয় ওয়াহিদুল হক ও ওয়াহিদুর রহমানের কাছে। অনেক অল্প বয়স থেকে কামাল মুস্তফা বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেন এবং প্রবাসী অনেক ব্যস্ততার মধ্যেও তিনি যুক্তরাষ্ট্রে এবং কানাডাতে নিয়মিত সঙ্গীত পরিবেশন করে আসছেন। আজকে তার কণ্ঠে আপনারা গান শুনে বুঝতে পারছেন যে তার ওস্তাদদের দেওয়ার শিক্ষা কতখানি সফল। ব্যক্তি জীবনে তিনি ন্যান্সি কামালের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ এবং তাদের রয়েছে এক ছেলে এবং এক মেয়ে। আসুন ফিরে যাই গানে। পথে সুপ্ত রাতে তুমি কোন ভাঙনের পথে সুপ্ত রাতে আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে তুমি কোন ভাঙনের পথে সুপ্ত রাতে। আমি রাখবো গেঁথে তারে রক্ত মলিন হারে। আমি রাখবো গেঁথে তারে রক্ত মলিন হারে। মুখে তুলিবে মোহনে নিভৃত বেদনাতে তুমি কোন ভাঙনের পথে সুপ্ত রাতে। তুমি কোলে নিয়েছিলে সে রাত, নীড় দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে রাত, নীড় দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যাবে হলো তার, ফেলে গেলে ভূমি পরে। নীরবতারি গান আমি তাই জানি তোমারি দান। নীরবতারি গান আমি তাই জানি তোমারি দান। ফেলে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুর হারা মূর্ছনাতে তুমি কোন ভাঙনের পথে সুপ্ত রাতে। হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী
গান চলতো, এখানে ভাবের গান ভালো হতো। বলেন নাই? তার পরিবারের সঙ্গে কথা ছিল যমুনায় বেনারস বাংলা 1981 যুক্তরাষ্ট্র তবলাবাদকে তালিম নেন জাকির হোসেন, পণ্ডিত অনিন্দ্য চ্যাটার্জি এবং পণ্ডিত সমীর চ্যাটার্জি। প্রখ্যাত শিল্পীদের সাথে তিনি তবলা বাজিয়েছেন। ভারতীয় ক্লাসিক্যাল মিউজিক এবং জ্যাজের সমন্বয়ে একটি কাজে তবলা বাজিয়েছেন। প্রোগ নামে নির্মিত একটি সিডি বেরিয়েছে সেই কাজ নিয়ে। তিনি তবলা শিক্ষার স্কুল ছন্দায়নের ওয়াশিংটন ডিসি চ্যাপ্টারের পরিচালক। তেমন একের জন্য করতালি। আমি জেনে শুনে বিষ করেছি পার, আমি জেনে শুনে বিষ করেছি পার, প্রাণের আশা ছেড়ে সপেছি কাল, আমি জেনে শুনে বিষ করেছি পার, আমি জেনে শুনে বিষ করেছি পার, প্রাণের আশা ছেড়ে সপেছি কাল, আমি জেনে শুনে বিষ করেছি পার। যতই দেখি তারে ততই দই, আপন মন জ্বালা নীরবে সহি, যতই দেখি তারে ততই দই, আপন মন জ্বালা নীরবে সহি, তবু পারিনি দূরে যেতে মরিতে আসে, লইল বুকেতে অনলগান, আমি জেনে শুনে বিষ করেছি পার, আমি জেনে শুনে বিষ করেছি পার, প্রাণের আশা ছেড়ে সপেছি কাল, আমি জেনে শুনে বিষ করেছি পার। যতই হাসি দিই দহন করে, ততই বাড়ে তৃষা প্রেমের তারে, যতই হাসি দিই দহন করে, ততই বাড়ে তৃষা প্রেমের তারে, প্রেম বেদনারা যতই যাচ্ছি ততই করে প্রাণে অসরিবান, আমি জেনে শুনে বিষ করেছি পার, আমি জেনে শুনে বিষ করেছি পার। এবারে আমরা কিছু শ্রাবণের গান গাবো, যেহেতু এখন বর্ষাকাল, মানে এদেশে মনে না হলেও বাংলাদেশে এখন বর্ষাকাল। শ্রাবণের কিছু গান গাচ্ছি। স্বপ্নে আমার মনে হলো
শুধু দর্শক, ডরথি বোসের এই অসাধারণ গান শুনে আমি ভাবছি, বাবা জিজ্ঞাসা তুমি কেমন করে গান করো হে করে, আমি অবাক হয়ে শুনি। এবং এর উত্তর আছে এখানটায়। তো ডরথি বোস গান শিখেছেন কলিন শরাফের কাছে, এবং তার অত্যন্ত স্নেহধন্য শিষ্যা 8 বছর তার কাছে উনি গান শিখেছেন, এবং তিনি প্রথম শ্রেণীতে প্রথম হয়ে ডিপ্লোমা লাভ করেন। তা আপনারা বুঝতে পারছেন যে গান তিনি কতটা ভালোবাসেন, এবং তার কণ্ঠে শুধু গান, শুধু সুরের উপর ভর করে শ্রোতার কাছে গানে যাওয়া, পৌঁছে যাওয়া একটা ব্যাপার নয়। গানের ভেতরের যেই ভাব, যে কথাটা রবীন্দ্রনাথ বলতে চেয়েছেন, সেই জিনিসটা উনি পৌঁছে দিচ্ছেন শ্রোতার গানে। তিনি 1998 সালে কলকাতার দক্ষিণীর 100 বৎসর পূর্তি উপলক্ষে আয়োজিত বাংলাদেশের রবীন্দ্রনাথ এই মূল সুরে 2 দিন ব্যাপী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করে সুনাম অর্জন করেন, এবং 1998 সালে পাটনার রবীন্দ্রসঙ্গীত সম্মেলনে অংশ নিয়ে পদকে ভূষিত হন। 1999 সালে ডরথি বিটিভির রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে তালিকাভুক্ত হওয়ার সম্মান লাভ করেন। এছাড়াও রবীন্দ্রসঙ্গীত শিল্পী সালমা আকবর এবং সাজেদ আকবরের আমন্ত্রণে 1998 থেকে 2000 সাল এই 2 বছর গীতাঞ্জলির সাথেও জড়িত ছিলেন। তার স্বামী ডেভিড রানা এবং তার 2 সন্তান অদিতি এবং অমিত। তো ডরথির আরও গান শুনবো, সেই সাথে কামাল মুস্তার গান শুনবো, এবং দেবনায়কের অসাধারণ তবলাবাদন। আর শেষ একজনকে পরিচয় করিয়ে দেবো আরও 2টি গানের পরে, আমাদের প্রিয় হিরণ চৌধুরী। গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন ঘুমিছে জাগাবে ওরে। গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন ঘুমিছে জাগাবে ওরে। গহন রাতে এখনো 2টি আখির কোণে যায় যে দেখা জলের রেখা, এখনো 2টি আখির কোণে যায় যে দেখা জলের রেখা, না বলা বাণী রয়েছে যেন অধর ঘরে, কেন ঘুমিছে জাগাবে ওরে। গহন রাতে না হয় যেও গুঞ্জরিয়া বিনার তারে, মনের কথা শয়ন দ্বারে, না হয় রেখো মালতী কোলে শিথিল কেশে নীরবে এসে, না হয় রাখি পরায় দিও ফুলের ডোরে, কেন ঘুমিছে জাগাবে ওরে। গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন ঘুমিছে জাগাবে ওরে। গহন রাতে
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, অনতব তপহারা ত্রিশারা সঙ্গ শোধা, বিরোহীন জালিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সুধী দর্শক, এটি অত্যন্ত জনপ্রিয় একটি গান এবং খুব সম্ভবত দেবব্রত বিশ্বাসের কণ্ঠে এই গানটা আমরা শুনেছি, কিন্তু আজকে এত সুন্দর দ্বৈত সঙ্গীতে শুনলাম, চমৎকার। আমি শেষ একজন শিল্পীকে পরিচয় করিয়ে দিচ্ছি, ওনাকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, জনাব হিরণ চৌধুরী, অত্যন্ত পরিচিত মুখ। তিনি ফিল্মের নায়ক হতে পারতেন ইচ্ছে করলে, এবং হলে সেটা ফিল্ম জগৎ উপকৃত হতো, তবে তার নেশা হচ্ছে গান। তিনি একজন গান পাগল মানুষ এবং আমি বলতে পারি উনি একজন সংস্কৃতি পাগল মানুষ, অত্যন্ত কর্মোদ্যোগী। সম্ভবত ঘুমানোর ব্যাপারটা না থাকলে তিনি খুশি হতেন। তো সাংস্কৃতিক দল ধ্রুপদের প্রধান পুরুষ জনাব হিরণ চৌধুরী, এবং তিনি সঙ্গীতে তালিম নিয়েছেন জনাব ফুল মোহাম্মদ খান, সুদিন দাস এবং জাহিদুর রহিমের কাছে, এবং পারফর্ম করেছেন রেজানা চৌধুরী, বন্যা, শামা রহমান প্রমুখ খ্যাতিমান শিল্পীদের সাথে। আজকে তিনি আমাদের এই অনুষ্ঠানে হারমোনিয়ামে সহযোগিতা করছেন। একটি ছোট্ট জিনিস আমি বলে নিই, আজকের অনুষ্ঠান আয়োজনে আর্থিক সহযোগিতা করেছেন শফি দেলোয়ার কাজল ও ডক্টর এজাজ হক, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং মিডিয়া পার্টনার হিসেবে আছেন newsbangla.com এবং radiobangladc.com। চলুন ফিরে যাই গানে। আমার এটাই শেষ পরিবেশনা। আমি বর্ষার আরেকটি গান গেয়ে আমি কামাল ভাইকে দিয়ে দেবো মাইক্রোফোন। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো,
ভালোবেসেছে আমি এত যে তোমায় ভালোবেসেছি তবু মনে হয় এ যেন গো কিছু নয় কেন আরো ভালোবেসে যেতে পারি না হৃদয় আমি এত যে তোমায় ভালোবেসেছি তোমার কাজল চোখে যে গভীর ছায়া কেঁপে ওঠে ওই তোমার আধারে ওগো যে হাসির মধু মায়া ফোটে ওই তারায়ে অভিমান বোঝে না আমায় বলে তুমি তো আমায় ভালোবেসেছ তবু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয় আমি এত যে তোমায় ভালোবেসেছি তুমি তো জানো না গো তোমার প্রাণের ওই সুরের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুকাই আছে তবু এই মাধবী রাতে আমায় যে মালা তুমি পরালে যে মাধুরীতে মন শূন্য জীবন তুমি ভরালে তারা দীনতাটুকু দেখে না আমায় বলে তুমি তো আমায় ভালোবেসেছ তবু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয় আমি এত যে তোমায় ভালোবেসেছি জানি না কখন তুমি আমার চোখে স্বপ্নে দোলা দিলে পলকে হৃদয় মিলে জানি না কখন তুমি আমার চোখে স্বপ্নে দোলা দিলে পলকে হৃদয় মিলে আমি যে ছড়িয়ে গেলাম ওই আকাশের আলোয় নীলে জানি না কখন তুমি আমার চোখে স্বপ্নে তোলা দিলে পলকে হৃদয় নিলে সেদিনে এমনি ছিল পূর্ণিমা পূর্ণিমা খেয়ালি খেয়ায় আমার ছাড়িয়ে গেল তোর সীমা সেদিনে এমনি ছিল পূর্ণিমা পূর্ণিমা খেয়ালি খেয়ায় আমার ছাড়িয়ে গেল তোর সীমা তুমি দীপ হারালাম তোমার মনে রথই ঝিলে জানি না কখন
চোখে স্বপ্নে তোলা দিলে পলকে হৃদয় মিলে আমি যে ছড়িয়ে গেলাম ওই আকাশের রথই নিলে জানি না কখন তুমি আমার চোখে স্বপ্নে তোলা দিলে পলকে হৃদয় মিলে কখনো শিশির ছিল ফুলের বুকে পাখিরা গান শোনালো মনের সুখে কখনো শিশির ছিল ফুলের বুকে পাখিরা গান শোনালো মনের সুখে এগিয়া হয়তো ছিল মনমনা মনমনা এই চোখের মন জাগানোর মধুর স্মৃতি ভুলবো না এহিয়া হয়তো ছিল উন্মনা উন্মনা এ চোখে মন জাগানোর মধুর স্মৃতি ভুলব না বধুকে এই জীবনে সব চাওয়াতে তুমি ছিলে জানি না কখন তুমি আমার চোখে স্বপ্নে তোলা দিলে পলকে হৃদয় নিলে জানি না কখন তুমি আমার চোখে স্বপ্নে তোলা দিলে পলকে হৃদয় নিলে ধন্যবাদ দেবুকে। কলকাতা ইউনিভার্সিটি আর ঢাকা ইউনিভার্সিটির সাথে একটা ভালো মিল চলছে আর সে সাথে সময় আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি কাঁদলাম তবু হাসলাম এই জীবন জোয়ারে ভাসলাম আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা জানি না সে তুমি আমার জীবনে এসে সেই সগন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে শুধু হেসে ভালোবেসে কখন জানি না সে তুমি আমার জীবনে এসে যেন সগন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে শুধু হেসে ভালোবেসে যত যতনে সাজানো স্বপ্ন হলো সকলে নিমেষে ভগ্ন যত যতনে সাজানো স্বপ্ন হলো সকলে নিমেষে ভগ্ন আমি ভোরবার স্রোতে ভাসতাম করি অজানায় নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা ঝরা পানা যদি আমার কখনো ডাকো সেই শ্যামল হারানো সকল মনেতে রাখো যদি ডাকো যদি ডাকো ঝরা পানা যদি আমার কখনো ডাকো সেই শ্যামল হারানো সকল মনেতে রাখো যদি ডাকো যদি ডাকো আমি আবার কাঁদবো হাসবো এই জীবন জোয়ারে ভাসবো আমি আবার কাঁদবো হাসবো এই জীবন জোয়ারে ভাসবো আমি বজ্রের কাছে মৃত্যুর মাঝে রেখে যাব নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম
নজরুলগীতি গেছি। মোর প্রিয়া হবে এসরানি, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসরানি, দেব খোপায় তারার ফুল। বর্ণে দোলাবো প্রীতিয়া তিথির চৈতি চাঁদের দোল। প্রিয়া হবে এসরানি, দেব খোপায় তারার ফুল। কণ্ঠে তোমার পরাবো বালিকা, অংশ স্বাধীন দোলা তোমালিকা। কণ্ঠে তোমার পরাবো বালিকা, অংশ স্বাধীন দোলা তোমালিকা। বিজড়ি জড়ি হৃদয় বাঁধিব, মেঘ রঙের চুল। দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসরানি, দেব খোপায় তারার ফুল। জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়ে। জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়ে। রামধনু হতে লাল ছাড়ি আলতা পরাবো পায়। আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর জীবন দিয়া। আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর জীবন দিয়া। তোমারই হৃদয়া গাইব আমার কবিতার বুলবুল। দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসরানি, দেব খোপায় তারার ফুল। কর্ণে দোলাবো প্রীতিয়া তিথির চৈতি চাঁদের দোল। প্রিয়া হবে এসরানি, দেব খোপায় তারার ফুল। আপনাকে ধন্যবাদ। मुझे तुम नजर से गिरा तो रहे हो, मुझे तुम कभी भी भुला ना सकोगे। मुझे तुम नजर से गिरा तो रहे हो, मुझे तुम कभी भी भुला न सकोगे। न जाने मुझे क्यों एक ही चला है, मेरे प्यारे को तुम मिटा न सकोगे। मुझे तुम नजर से
किधर जाओगे तुम कभी नगमा बन के कभी बन के आंसू कभी नगमा बन के कभी बन के आंसू मुझे तड़पाओगे तुम क्षमा भी जनाए मेरी वफा ने बुझाना भी चाहो बुझा न सकोगे मुझे तुम नजर से गिरा तो रहे हो मुझे तुम कभी भी भुला न सकोगे मुझे तुम नजर से कभी नाम बातों में आया जो मेरा तू बेचैन होगी दिल थाम लोगे कभी नाम बातों में आया जो मेरा बेचैन होगे दिल थाम लोगे तुम बेचैन होगे दिल थाम लोगे निगाह मिटाएगा उनका अंधेरा किसी ने जो पूछा शबब आंसू का बताना भी चाहो बता न सकोगे मुझे तुम नजर से गिरा तो रहे हो मुझे तुम कभी भी भुला न सकोगे मुझे तुम नजर से জীবন খাতার প্রতি পাতায় যতই লিখো হিসাব নিকাশ কিছুই রবে না লুকোচুরি এই যে খেলা প্রাণে যত দেয়া নেয়া পূরণ হবে না জীবন খাতা প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না কণ্ঠ ভরা এই গান শুনে ছুটে তুমি এলে গায়ে চোখে দেখি এত করে চেননি তবু অবহেলায় সরেও তবু আমায় তুমি দাও তো লিখে সে তো কল্পনা জীবন খাতার প্রতি পাতায় যতই লিখো হিসাব নিকাশ কিছুই রবে না যে আখি হয় না খুশি
আকাশ ভরা তারা দেখি, সেই হাসি কাছের ঝাড়ে ঘুমের বাতি রেখে। জানি আমি আমারে এবার আমায় ভালোবাসো, নিজের ভুলে পথের ধুলায় পরশ মনে আসো। তোমার পানি ওই ঠিকানা দেখিও আমায় তুমি গো, দেখে রবিরা জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না। লুকোচুরি দিয়েছে খেলা প্রাণে যত দেয়া দেয়া পূর্ণ হবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না। ঘুমেরো ছায়ায়, ঘুমেরো ছায়ায় চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি, এ মধুরাত নাহি বাকি। মুখ পানে ও রয়েছে জাগে মোদির তব আখি, মোদির তব আখি। ঘুমের ছায়ায় চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি, এ মধুরাত নাহি বাকি। আখিতে কাজ ছিল সেটা প্রেমের ভাষা, যে আখিতে কাজ ছিল সেটা প্রেমের ভাষা। দিয়াছে চাহে এই মুখরাতে পরাতে তোমায় মিলন রাখি। মেরো ছায়ায় চাঁদের চোখে এ মধুরাত নাহি বাকি, এ মধুরাত নাহি বাকি। ছোলায়া বেশোলাবে অধরে নীরব শুধু নয়ন জাগে। আধোজ ছোলায়া বেশোলাবে অধরে নীরব শুধু নয়ন জাগে। হৃদয় পারে আমি তোমারি নীরব ভাষায় সাথে থাকে। দিয়াছে চাহে এই মধুরাতে পরাতে তোমায় মিলন রাখি। হয়তো এই নিশি সারা জীবনে আসিবে না ফিরে কোনো কালে।
এই মধুরাত নাকি এই গানগুলো আপনি নির্বাচন করেছেন অসাধারণ। মানবেন্দ্র আমাকে ধন্যবাদ। আমার মনে হয় সময় শেষ। কি বলেন শোয়েব ভাই? থ্যাংক ইউ শোয়েব ভাইকে এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য ঢাকা ইউনিভার্সিটি থেকে, এবং সমবেতভাবে আমার মনে হয় একটা সফল প্রচেষ্টা। অডিয়েন্স Yes, yes, অডিয়েন্স yes. আছে আরো দুটো গান। আরে গান শুনলে গরম লাগবে, গান না শুনলে শীত লাগলে লাভ নেই তো। क्या खाते जान क्या? ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে দেখো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে দেখো না। ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিলে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিলে, আগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে কোনা। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে রেখো না, হারানো স্বপন চোখে দেখো না। আবার মাধবীলতা বাতাসে যেও না ওগো দোলাতে, আবার মাধবীলতা বাতাসে যেও না ওগো দোলাতে, যে গাথা নিয়েছো মেনে অকারণে সোনা তা ভোলাতে, যে আশা হয়েছে অবমিছে, শুধু আলেয়ার পিছে পিছে, যে আশা হয়েছে অবমিছে, শুধু আলেয়ার পিছে পিছে, সব ব্যথা নিয়ে তারি দেখো না,
এক সময় বাংলাদেশে থাকলে এই গানগুলো খুব গাইতাম, তারই একটা গান গেছে। পদ্মা নদীর পারে আমার ছোট্ট সবুজ গ্রাম, আছে মোদের সেই সে গায়ের নাম, সেথায় মাঝের গান আমার জড়িয়ে দিল প্রাণ, ফিরে কি পাবো না তাই, পদ্মা নদীর পারে আমার ছোট্ট সবুজ গ্রাম। দূরপাল্লার ছিপ নৌকায় দাঁড়টি বাসে, গানটি খুলে সারাটা দিন গানটি গাওয়াসে। দূরপাল্লার ছিপ নৌকায় দাঁড়টি বাসে, গানটি খুলে সারাটা দিন গানটি গাওয়াসে। ছোটবেলার সাথী আমার সখী নানাও সে, ছোটবেলার সাথী আমার সখী নানাও সে, তারা জানি না আর কোথায়, সেথায় মাঝের গান আমার জুড়িয়ে দিল প্রাণ, ফিরে কি পাবো না তাই, পদ্মা নদীর পারে আমার ছোট সবুজ গ্রাম। দূরপাল্লার ছিপ নৌকায় দাঁড়টি বাসে, গানটি খুলে সারাটা দিন গানটি গাওয়াসে। দূরপাল্লার ছিপ নৌকায় দাঁড়টি বাসে, গানটি খুলে সারাটা দিন গানটি গাওয়াসে। ছোটবেলার সখী আমার সখী নানা সে, তারা জানি না আজ কোথায়, সেথায় মাঝের গান আমার জড়িয়ে দিল প্রাণ, ফিরে কি পাবো না তাই, পদ্মা নদীর পারে আমার ছোট্ট সবুজ গ্রাম। দুপুরবেলা পাঠশালাতে নামতা পড়া ছেড়ে, পালিয়ে গিয়ে পাখির বাসা পাড়া, ছোট্টবেলায় সেই সে দিনগুলি, বাড়ি সেজে কোথা যে আস্তারা। দুপুরবেলা পাঠশালাতে নামতা পড়া ছেড়ে, পালিয়ে গিয়ে পাখির বাসা পাড়া, ছোট্টবেলায় সেই সে দিনগুলি, বাড়ি সেজে কোথা যে আস্তারা। হায়রে আমার ছোট্টবেলার খেলার সাথী কই, ডাঙ্গুলি আর কানামাছি ছুড়োই ভাতি কই। হায়রে আমার ছোট্টবেলার খেলার সাথী কই, ডাঙ্গুলি আর কানামাছি ছুড়োই ভাতি কই। ইচ্ছে করে তাদের আবার কাছে ফিরে পায়, ইচ্ছে করে তাদের আবার কাছে ফিরে পায়, তারা জানে না আর কোথায়, সেথায় মাঝের গান আমার জড়িয়ে দিল প্রাণ, ফিরে কি পাবো না তাই, পদ্মা নদীর পারে আমার ছোট্ট সবুজ গ্রাম। ধন্যবাদ জনাব কামাল মোস্তফা, এবং ধন্যবাদ জনাব দেবনায়ক আপনার অসাধারণ তবলা বাদনের জন্য। এই পর্বে যারা সঙ্গীত পরিবেশন করেছিলেন ডরথি বোস এবং কামাল মোস্তফা, তাদেরকে অনেক ধন্যবাদ। জনাব হিরণ চৌধুরী, সামিউল এবং সামিরাকে ধন্যবাদ। এর মধ্যে দিয়ে আমরা শেষ করছি আজকের এই আয়োজন, এবং আপনাদের ভালো লাগলে উদ্যোক্তাদের এই শ্রম সার্থক হয়েছে বলে আমরা ধরে নেব। তো প্রত্যাশা রইল সামনে কোনো আনন্দমুখর দিনে আবারও দেখা হবে। সে পর্যন্ত প্রতিটি দিন ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। যারা এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে এই অনুষ্ঠানকে সফল করতে চেষ্টা করেছেন, তাদের কয়েকজনকে ধন্যবাদ জানাবো।
বিশেষ করে 1998 সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা এখানে তাদের নিজেদের মধ্যে অনুষ্ঠান করে আসছে। এই বছর প্রথম 21 ফেব্রুয়ারিতে একটি যৌথ অনুষ্ঠান করার পর অনেকের অনুরোধে এবং একটি ব্যতিক্রমধর্মী চিন্তাধারা নিয়ে আমরা অত্যন্ত দুঃসাহসের সাথে এই অনুষ্ঠানটা করার চিন্তা করি। দুঃসাহসটা এই কারণে যে নির্মল সঙ্গীত সন্ধ্যা বা এই ধরনের গান দিয়ে যে অনুষ্ঠানগুলা মোটামুটিভাবে, আমি বলছি না এক্সেপশন নেই, মোটামুটিভাবে প্রাইভেট পার্টিতে সীমাবদ্ধ। কিন্তু আমরা চাচ্ছি যে আমরা হয়তো এবার 100 জন দর্শক পেলাম বা 150 জন দর্শক এসেছেন, শ্রোতা এসেছেন। আশা করি ভবিষ্যতে একটি ধারা গড়ে উঠবে যেখানে আমরা প্রতি বছর না হলেও 1 বছর অন্তর অন্তর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিল্পী সহ কমিউনিটির অন্যান্য শিল্পী বৃন্দকে আপনাদের মাঝে উপস্থিত করতে পারবো। এই অনুষ্ঠানটি শুরু করতে মানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট গ্রুপটি যিনি শুরু করেছিলেন, যার ঐকান্তিক প্রচেষ্টায় শুরু হয়েছিল, আজকের দিনে আমি তাকে শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বেঁচে নেই, 3 বছর আগে উনি মারা গিয়েছেন, ডক্টর শাহাবুদ্দিন। এবং এই অনুষ্ঠানের সাথে অনেকেই জড়িত ছিলেন ওতপ্রোতভাবে এই সংগঠনের সাথে, যেমন আপনারা জানেন কমিউনিটির হাসান ভাই, এবং আরও আজকে গান গাইলেন নাজমা রাজ্জাক, ওনার হাজব্যান্ড আব্দুর রাজ্জাক, এনায়েতুর রাজ্জাক। তো ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আরও যারা বেঁচে আছেন তাদের সবার চেষ্টায় এবং আরও অনেকের প্রচেষ্টায় আমরা এত দূরে আসতে পেরেছি। সবশেষে আমি কয়েকটি ধন্যবাদ দিচ্ছি, যেটি হচ্ছে ওভারঅল আমি শুধু নামগুলো বলছি, রিহার্সাল ভেন্যু, খাবার এবং অন্যান্যভাবে যারা সাহায্য করেছেন সবার নাম আমি বলতে পারবো না। যাদের নামগুলো আমার মনে আসছে তাদের মধ্যে আরিফুর রহমান ও মিনা রহমান, আফিয়া খন্দকার ও আশরাফ আহমেদ, কামাল মোস্তফা ও ন্যান্সি কামাল, নাহির হাসান, আফিয়া খন্দকার, শাহ হাবিবুর রহমান, রোজিনা আক্তার রুনি, এবং খাবার বিক্রিতে আমাদের দুজন এই প্রজন্মের সাহায্য করেছে নাজিব রহমান এবং রুমান হক। তাছাড়া আমাদের মাঝে আমাদের গ্র্যাজুয়েট পরিবারের বাইরেও যে 3 জন আমাদেরকে বিভিন্নভাবে এই অনুষ্ঠান করতে সাহায্য করছেন, তারা হচ্ছেন দেবু নায়েক, হিরণ চৌধুরী এবং সামিউল ইসলাম। এছাড়াও আপনাদের কাছে টিকিট বিক্রি করতে গিয়ে টিকিট বিক্রিতে অনেকে পুশ করেছেন, তাদের নাম আমি ঠিক সবার নাম বলছি না, তাদের সবাইকেও ধন্যবাদ। আপনারা জানেন আজকের এই অনুষ্ঠানে আমাদের সাউন্ড সিস্টেমটি পরিচালনা করার কথা ছিল জামিল খান, ওনার মা অসুস্থ থাকার কারণে উনি করতে পারেননি, কিন্তু ডেভিড রানা আমাদেরকে এই অংশে সাহায্য করছেন, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে আপনারা যারা এই বিকালবেলা প্রচণ্ড রোদের সময় যেখানে পিকনিক করার কথা, এখানে সেই সময়ে এখানে এসে এই গান শুনছেন, সেজন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।